একটা ব্রিজ ফুল বাঁকুড়া। দেখছে না অল্প জল আছে। দেখ দেখ ওদিকে সামনে পাহাড় দেখ। ডান দিকে টার্ন নিচ্ছে ট্রেন। Huh?
একটু অবধি যাবে স্ট্রং করতেছে না। কাঞ্চনকন্যা এক্সপ্রেস হাওয়ার আওয়াজ হচ্ছে, শোনা যাচ্ছে না। শিলিগুড়ি থেকে ট্রেনটা ছেড়েছে, নিউ মালের দিকে যাচ্ছে। স্টেশনটার নাম হচ্ছে কুলমা। পুরের ল্যান্ডস্কেপটা কুয়াশা কুয়াশা আছে, সকালের দিক তো দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে না। একটা ছোট্ট ব্রিজ আসছে। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। যত সময় যাচ্ছে প্রকৃতিটা আস্তে আস্তে পাল্টানো শুরু হচ্ছে। এসছি, আমরা ট্রেন বেঁকছে, ওই যে বেঁকছে ট্রেন। প্রকৃতিটা চেঞ্জ হয়ে গেল, পুরো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে দুধারে। আমি ওই ধারটা একটু দেখাচ্ছি। এই সাইডেও সেম কেস, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে। স্পিড কিন্তু অনেক কম। এদিকটাতে রোড। যাও দাদা, চলে যাও। गुबलू हाथ देखा, ए गुबलू, ये जानवर फाक दिए गुबलू। जाओ जाओ, हाथ ढुके नाओ, हाथ ढुके नाओ, हाथ ढुके नाओ। सामने गए ছোট্ট ব্রিজ।
সেবক রেল স্টেশন। স্টেশনের কাজ চলছে, ছিল না। দূরে পাহাড়, পাহাড়ের মাঝখানে স্টেশন। गरम कॉफी
이게 희진이 가는 게 하다가 어떻게 খেতে কেউ